হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু এল সায়েন্স জোন। আজকেও আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। আজকের ভিডিওটা হলো বারবার হাঁচি হলে দ্রুত কিভাবে কমাবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেল যদি আপনারা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের পাশে অল বোতাম অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। শুরু করছি। যদি আপনাদের হাঁচি কেন হয় এই ভিডিওটা দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের আই বোতামে দেখে নিতে পারেন। আই বোতামে আমি দিয়ে দিলাম, দেখে নিতে পারবেন। বারবার হাঁচি হলে কিভাবে দ্রুত কমাবেন তার উপায় আজকে আমরা জেনে নেব। ঠান্ডা লাগলে প্রত্যেকটা মানুষের সর্দি বা কাশির একটা প্রকোপ দেখা যায়। অনেক কারো আবার ঠান্ডাতে অ্যালার্জি থাকে, তাহলেও সমস্যা, তখন কিন্তু হাঁচি হতে পারে। যদি দুবার তিনবার হাঁচি হয় তাহলে কোনো হয়তো সমস্যা নেই, কিন্তু যদি তার আরও বেশি অর্থাৎ বারবার করে হাঁচি হয় তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়। কোথাও একটা জায়গায় সবাই মিলে বসে আছেন তাহলে কিন্তু একটা অস্বস্তিকর বোধ হয় আর নিজেও একটা বিরক্তি লাগে। তাই আজকে আমরা জেনে নেব এই বারবার হাঁচি হলে আমরা দ্রুত কিভাবে সেটা থেকে নিষ্পত্তি লাভ করব। হাঁচি সম্বন্ধে কয়েকটা কথা বলে রাখি। আমাদের হাঁচির গতিবেগ হচ্ছে 160 কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ যখন আমাদের হাঁচি হয় তখন নাক দিয়ে যে তলপত্রটা বেরোয় সেটা 160 কিলোমিটার পার আওয়ারে 5 ফিট অবধি ছড়িয়ে যেতে পারে। আর একবার হাঁচিতে, একটা মানুষের একবার হাঁচিতে 20 লাখ পর্যন্ত জীবাণু বা ভাইরাস ছড়িয়ে যেতে পারে। এটা আমরা জেনে গেলাম। এবার আমরা জেনে নেব কিভাবে খুব কম সময়ের মধ্যে বারবার হাঁচি হলে সেটা থেকে কিভাবে নিষ্পত্তি লাভ করব বা কমাবো। আমি কয়েকটা উপায় বলবো, সেটা আপনারা ভালোভাবে শুনবেন। ভিডিওটা স্কিপ করবেন না, আমার সাথে কয়েকটা মিনিট থাকুন, আপনাদের খুব কাজে লাগে। আপনি কোথাও অনেক লোকের সামনে বসে আছেন আর ওই সময় যদি আপনার হাঁচি হয় তাহলে কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে এবং আপনাকে বিরক্তি লাগবে। তো ওই সময়টাতে খুব দ্রুত হাঁচিটাকে কিভাবে বন্ধ করবেন তার উপায়টা আপনারা আমার কাছ থেকে জেনে নিন। প্রথম উপায় সেটা হলো জিভটাকে উপরের তালুতে সুড়সুড়ি দিবেন। দেখবেন 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার হাঁচি বন্ধ হতে বাধ্য হবে। 2 নম্বর উপায়, সেটাও কাজে লাগাতে পারেন, সেটা হলো আপনার জিভকে সামনের দাঁতের কাছে কয়েক সেকেন্ড চেপে রাখবেন, দেখবেন হাঁচি বন্ধ হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন। এইভাবে কয়েক সেকেন্ড জিভটাকে দাঁতের কাছে চেপে রাখবেন, দেখবেন হাঁচি বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস করতে পারেন, যখন দেখবেন যে বারবার হাঁচি হওয়ার সম্ভাবনা হচ্ছে বা বারবার হাঁচি হচ্ছে, তখন নাকটাকে এইভাবে হালকা করে চেপে রাখবেন বা চিমটি কাটতে পারেন, তাহলে কিন্তু দেখবেন হাঁচি বন্ধ হতে বাধ্য হবে। এই 3টে খুব গুরুত্বপূর্ণ টিপস বা উপায় আপনাদের বলে রাখলাম। আপনারা কোনো যদি অস্বস্তিকর পরিবেশে পড়েন হাঁচি নিয়ে তাহলে কাজে লাগাতে পারেন। এবার আমরা জেনে নেব বারবার হাঁচি থামানোর জন্য কি কি খেলে এই হাঁচি থেকে আমরা নিষ্পত্তি লাভ করব বা দ্রুত হাঁচি থামাতে কাজে লাগবে। প্রথম যেটা সেটা হলো মধু। যখন দেখবেন যে আপনার বারবার হাঁচি পাচ্ছে, খুব সমস্যা হচ্ছে, খুব অস্বস্তিকর পরিবেশে পড়েছেন, তখন একটু মধু নেবেন আর জিভের মধ্যে দিয়ে দেবেন, কয়েকটা মিনিট রাখবেন, তারপরে খেয়ে নেবেন। দেখবেন
হাঁচি পালাতে বাধ্য হবে। 2 নম্বর যেটা বলবো, ভিটামিন সি যুক্ত খাবার বারবার হাঁচি থামাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ ভিটামিন সি যুক্ত খাবার মানে কমলা লেবু হোক বা লেবু হোক, সেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার জন্য হাঁচি থামাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর একটা বলা যায় 3 নম্বর উপায়, সেটা আপনারা কাজে লাগাতে পারেন বা খেতে পারেন, সেটা হলো আমলকি। হয়তো নামটা সবাই শুনেছেন এবং কারো বাড়িতে হয়তো আছে বা থাকতে পারে। যদি বাড়ির কাছে থাকে, যদি বারবার এরকম হাঁচির সমস্যা হয়, তাহলে অবশ্যই আমলকি খেলে বা খেয়ে নেবেন, তাহলে কিন্তু বারবার হাঁচি থেকে বা বারবার হাঁচি যে সমস্যাটা সেখান থেকে দূর হবেন। এবার যেটা বলবো সেটা হলো, আপনার খুব ঠান্ডা লেগেছে, অর্থাৎ খুব জ্বরে বা সর্দিতে ভুগছেন আর বারবার করে হাঁচি পাচ্ছে, তখন দেখবেন অনেক সময় কি হয়, আমাদের শ্বাস নিতে সমস্যা হয়। এইরকম যদি কোনো পরিস্থিতি হয়, তাহলে আপনারা বাড়িতেই কোনো ওষুধ না খেয়ে কি উপায় করলে এই সমস্যা থেকে দূর হবেন, এবার আপনারা জেনে নিন। এরকম যদি সমস্যা হয়, তাহলে আপনারা ডাক্তারের কাছে যাওয়ার আগে বাড়িতে একটু চেষ্টা করে নিতে পারেন। প্রথম, গরম জলের ভাপ নেওয়া। কীরকম ভাবে করবেন, একটা পাত্রে গরম জল নেবেন আর সেই গরম জলটার কাছে মাথাটাকে নিচু করে এইভাবে জোর করে শ্বাস নেবেন। কিছুক্ষণ করার পর দেখবেন আপনার শ্বাস ছিদ্রের মধ্যে যে সমস্যা ছিল সে শ্বাস ছিদ্রটা ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তার ফলে দেখবেন শ্বাস নিতে আপনার সুবিধা হবে। 2 নম্বর উপায় কাজে লাগাতে পারেন, সেটা হলো একটা তোয়ালে নেবেন আর তোয়ালেটা নিয়ে মুখটাকে এভাবে পুরো ঢেকে দেবেন। ঢেকে একটা পাত্রে জল নেবেন আর পুরোভাবে মুখটাকে ঢেকে রেখে সেই গরম পাত্র থেকে জলের যে ভাপটা, সেই ভাপটা আপনার নাক দিয়ে ভেতরে প্রবেশ করাবেন। অর্থাৎ এইভাবে শ্বাস নেবেন, দেখবেন গরম জলে ভাপটা আপনার নাকের ভেতর দিয়ে ভেতরে ঢুকবে। তার ফলে কী হবে, আপনার শ্বাস ছিদ্রের যে তলপত্রগুলো জমেছিল, যার জন্য আপনার শ্বাস নিতে সমস্যা হচ্ছিল, সেইটা কিন্তু আর থাকবে না, অর্থাৎ ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি আজকের এই বারবার হাঁচি সমস্যা আমার ভিডিও দেখে বা আমার এই ভিডিওর উপায়গুলো দেখে আপনারা কাজে লাগাবেন এবং লাগিয়ে আপনারা উপকৃত হবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং আপনারা যদি কেউ নতুন থাকেন, আমার চ্যানেল দেখছেন বা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে অল বোতাম অবশ্যই অন করে রাখবেন। আপনি যখন নতুন ভিডিও আপলোড করবেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের যদি কোনো এরকম ইন্টারেস্টিং টপিক সম্বন্ধে জানার ইচ্ছে থাকে বা কোনো হেলথ টিপস বা কোনো উপায় জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি সেই কমেন্ট বক্স থেকে প্রশ্ন দেখে আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।